আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা 2026 সালে 8 জিবি কিবোর্ড খুঁজছেন একটু সস্তা দামে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক উপকৃত। এবং আমরা প্রথমে যদি শুরু করি, আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে এই টি-উলফের T60 সিরিজের কিবোর্ড। আপনারা যদি দেখতে পারেন, এটা কিন্তু খুবই স্মল। যারা কিন্তু একটু ছোট সাইজের ভিতরে কিবোর্ড খুঁজছেন, তারা কিন্তু এই রঙিন টাইপের কিবোর্ড কিনতে পারেন। এটি কিন্তু 8 জিবি না, তবে এটি কিন্তু মেকানিক্যাল একটি কিবোর্ড। এবং এটি প্রাইস জানতে আমাদের সাথে ইনবক্স করতে পারেন, আমাদের ভিডিওর নিচে বা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমরা কিন্তু এই প্রোডাক্ট ডিটেলস সম্পর্কে আপনার ইনবক্সে রিপ্লাই দিব এবং প্রাইসিংটি জানিয়ে দিব। এছাড়া আমরা যদি দেখাই, যারা পিসি বানাচ্ছেন কম বাজেটের ভিতরে, বাট আপনি একটি গেমিং ফিল লাগবে বা এক্সপিরিয়েন্স লাগবে, আমরা কিন্তু নিয়ে এসেছি একটি 4-in-1 প্যাকেজের একটি কম্বো, যেটার ভিতরে থাকছে মাউস প্যাড, মাউস এবং হেডফোন, গেমিং হেডফোন। প্রত্যেকটি জিনিস কিন্তু গেমিং এবং 8 জিবি সহকারে। এরপর থাকছে একটি মেকানিক্যাল গেমিং 8 জিবি কিবোর্ড। এর মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিংয়ে আছে আমাদের এই কম্বোটি। এবং এটার প্রাইসিং জানতে কিন্তু আমাদের সাথে ইনবক্স করতে হবে বা কমেন্টে জানিয়ে দিতে হবে যে এটার ছবি সহকারে। আমরা কিন্তু আপনার কাছে রিচ আউট করে এগুলি পণ্যের ডিটেলস দিয়ে দেবো এবং এটার প্রাইসিং কিন্তু আপনারা জেনে যাবেন। এরপর যদি আমরা আসি আরেকটি কম্বো নিয়ে, সেটা হচ্ছে 4-in-1-এর আইটি। এটা হচ্ছে বিগ ভার্সন, এটা হচ্ছে মিনি ভার্সন। এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 8 জিবির মাউস প্যাড রয়েছে, কিবোর্ড রয়েছে এবং একটি হেডফোন রয়েছে। তো এই যে টি-উলফের যে পণ্যটি, এটা কিন্তু আপনি খুব সহজে আমাদের কাছে ক্রয় করতে পারেন, আমাদের শপ ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। আপনি শুধু এটির ছবি তুলে, স্ক্রিনশটটি তুলে আমাদের ইনবক্সে জানাবেন, আমরা কিন্তু এটার প্রাইসিং সহকারে আপনাদের দিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের পেজে। এছাড়া আমাদের কিন্তু একটি মেকানিক্যাল কিবোর্ড রয়েছে। অনেকজন থাকে না যে ভাই আমার শুধু মেকানিক্যাল কিবোর্ড লাগবে, এছাড়া কোনো হেডসেট লাগবে না, মাউস লাগবে না, তাদের জন্য কিন্তু এই কিবোর্ডটি নিয়ে এসেছি। এটা হচ্ছে টি-উলফের T17 একটি মেকানিক্যাল কিবোর্ড 8 জিবি সহকারে। এটা কিন্তু খুব প্রিমিয়াম গাইস। এই সকল পণ্য যদি আপনি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইনবক্সে এটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমি প্রাইস সহকারে ডিটেলস দিয়ে দেবো। এবং আমরা কিন্তু সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ডেলিভারি নিতে চাচ্ছেন, তাদের একটি বিভ্রান্ত শিকার হচ্ছেন। তারা দেখা যাচ্ছে যে বলছেন ভাই আমরা কি ডেলিভারি পাবো কিনা। আমরা কিন্তু সারা দেশে ডেলিভারি দিই এবং সেক্ষেত্রে ঢাকার ভিতর 80 টাকা আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিই এবং ঢাকার বাইরে কিন্তু 150 টাকা ডেলিভারি নিই। এই সকল পণ্য যদি আপনি কিনতে চান, তাহলে দ্রুত আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব কই রয়েছে এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড় এসে শেলটেক শেয়ারের 3য় তলায় জাইনেক্স বিডি এবং শপ নাম্বার হচ্ছে 220 নাম্বার। এছাড়া যদি আপনি অনলাইনে ক্রয় করতে চান, তাহলে প্লিজ আপনারা এই সকল পণ্যের একটি স্ক্রিনশট নেবেন এবং আমাদের কাছে ইনবক্স করতে পারেন। আমরা প্রাইসিং সহকারে প্রোডাক্ট ডিটেলস আপনাদের দিয়ে দেবো এবং আমরা সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।